হ্যাঁ, এ এ শুবি তো? হ্যাঁ শুবে। এখন আবার ওকে আবার গল্প শোনাতে হবে, বাচ্চা ছেলে, ওকে গল্প শোনাতে হবে। ঠিক আছে, কই বাত। আয় মাল শুয়ে পড়েছে, এমন করে শুয়েছে দেখ না ও Wait a minute. Who are you? বাবা। ঠিক আছে, ওয়াচ দ্য টিভি সোফা। ঠিক আছে, কই বাত নেই। কি হলো? কাঁদছে?